কি ব্যাপার, মাটি ঢেকে চাদর বেছানো হচ্ছে কেন? আগে রাজকুমারী আসছেন, উনি মাটিতে পা রাখতে চান না। মা, মাটি, ঘাস, রোদ এগুলোকে স্পর্শ করে দেখো, খুব ভালো লাগবে। না পিতা, কখনো না। মাটি লাগলে আমার পা নোংরা হয়ে যাবে। হায় রে, রূপে ওর চোখ অন্ধ হয়ে আছে। প্রকৃতির রূপ রস কিছুই ও চিনতে পারছে না। এই যদি রাজ্যের উত্তরসূরি হয়, তাহলে রাজ্যের প্রজাদের যে কি হবে। হাতিমপুর রাজ্যের রাজকুমারী কল্পনা অত্যন্ত অহংকারী। রূপের দেমাকে তার পা মাটিতে পড়ে না। দাসদাসীরা তার জন্য সারাক্ষণ তটস্থ থাকে। রাজা রানী দুজনেই এ নিয়ে খুবই চিন্তিত। আর একটু হালুয়া দেব মা? না, এ কি জল কেন? আগে রাজকুমারী হাত ধোবেন তো। বলেছি না, জলে আমার হাতের চামড়া নষ্ট হয়ে যায়। মা গো, জল ছাড়া মানুষ বাঁচে না। তুমি জলকে এভাবে অপমান করো না মা। বাজে কথা। এই, তোদের কথা কি কানে যায় না? বেরো এখান থেকে, যা। কি হলো? হঠাৎ এমন উত্তাল হয়ে উঠলো কেন নদী? হ্যাঁ, ওরে থাম থাম, রাগ করিস না, শান্ত হ। মাঝির বাঁশিতে শান্ত হয় নদী, আর সেই বাঁশির সুর এসে পৌঁছায় রাজপ্রাসাদে। আহ, আস্তে, নইলে কিন্তু আগে আগে আগে। বাহ, কি সুন্দর বাঁশির সুর। কে বাজায়? আগে মাঝি। ডেকে নিয়ে আয় তাকে, আমি বাঁশি শুনবো। আগে যা, এক্ষুনি যা। মাঝি ভাই, ও মাঝি ভাই। কি গো মেয়ে? আমাদের রাজকুমারী তোমার বাঁশি শুনতে চায়। তুমি চলো আমার সাথে রাজপ্রাসাদে। তা তো হবে না মেয়ে, আমার সুর এই প্রকৃতির। সেই সুর শুনতে গেলে যে প্রকৃতির কোলেই তাকে আসতে হবে। না না, রাজকুমারী বাইরে বেরোন না। কেন গো মেয়ে? তার রূপ এই রোদে জলে নষ্ট হয়ে যাবে যে। বোকা রাজকুমারী, তাকে গিয়ে বলো আমি নদী ছেড়ে ওই ইট পাথরের জঙ্গলে যাব না। বাঁশি শুনতে হলে তাকে এখানেই আসতে হবে। হ্যাঁ, সর্বনাশ, কি হবে এবার? হ্যাঁ, আচ্ছা, এক তুচ্ছ সামান্য মাঝির এত বড় সাহস যে রাজ্যের রাজকুমারীর ডাকে আসবে না। দাসী, তুই যা, বল প্রচুর অর্থ দেব আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থের লোভে দেখবি ঠিক আসবে, দৌড়ে দৌড়ে আসবে। যা, যা গিয়ে বল। কিন্তু অহংকারী রাজকন্যা জানতো মাঝির কোনো কিছুতেই তার লোভ নেই। এই প্রকৃতির সৌন্দর্য তার কাছে অনেক দামি সম্পদ। আহা, কি সুন্দর সুর। কি গো মেয়ে, তোমাদের রাজকুমারী কি বললো? রাজকুমারী বলল তোমাকে অনেক ধনরত্ন দেবে, তুমি চলো। প্রকৃতির এই বিপুল সম্পদ ছেড়ে আমি যাব তোমাদের রাজকুমারীর কাছে সম্পদ আনতে? যাও যাও, ফিরে যাও তুমি। আমি এখন নৌকো বেয়ে যাব ওই দুধপুলি গ্রামে। যাই গো। কি বললি? প্রকৃতির সম্পদ? আর সেই সম্পদের জন্য সে রাজপ্রাসাদের ধন সম্পদ তুচ্ছ করে চলে গেল? বেশ, পিতা, পিতা। কি হয়েছে মা? পিতা, আপনি ওই নদীর ধারে যে বাঁশিওয়ালা মাঝি আছে তাকে ধরে নিয়ে আসুন। কেন মা, সে কি অন্যায় করেছে? সে আমার ডাক অস্বীকার করেছে। মা, সে তো তার ইচ্ছে, কিন্তু এটা তো কোনো অন্যায় নয় মা। আর একজন নির্দোষ ব্যক্তিকে আমি কিছুতেই ধরে আনতে পারবো না, এটা রাজধর্ম নয়। বেশ, তাহলে আমি নিজে যাব তার কাছে, তার অহংকার চুরমার করে দেব। দাসী, পালকি সাজাতে বল। আগে।
কি গো মেয়ে, মাটিতে পা দাও। মাটিতে ঘাসে পা পড়লে যে কত আরাম, না রাখলে বুঝবে কি করে? তুমি বোধহয় জানো না আমি কে। উনি আমাদের রাজকুমারী। ও, রাজকুমারী মানে সেই মেয়ে যে বারবার আমাকে এই প্রকৃতির বুক থেকে ওই ইটকাঠের জঙ্গলে নিয়ে যেতে চেয়েছিল। তোমার তো খুব স্পর্ধা, সামান্য মাঝি হয়ে রাজকুমারীর ডাককে অবহেলা করছো। মাঝি বলেই তো এই প্রকৃতিতে বাঁচি। জানো কত রকমের জল হয়? জলের আবার ধরন কি? সে তো ওই একই রকম। না, নদীর জল, পুকুরের জল বা বৃষ্টির জল সব আলাদা আলাদা। ও তুমি বুঝবে না, চলি গো। কি বলে গেল? আমি বুঝবো না? আমি রাজকুমারী হয়ে জল চিনবো না? এত সাহস! জলের রং, মাটির গন্ধ এসব চিনতে হলে তার কাছে আসতে হয়। চলি গো রাজকুমারী। আমিও দেখবো কত রকমের জল হয়। বলতো দেখি কোনটা কোন জল? এটা পুকুরের জল, এটা নদীর জল, এটা বৃষ্টির জল, আর এটা থাম থাম, কোনো পার্থক্য নেই। ওই মাঝি মিথ্যে বলেছে। না রাজকুমারী, ও মিথ্যে বলেনি। আমি দেখেছি নদীর জলের রং আর পুকুরের জলের রং আলাদা। চুপ কর তুই। আমি কালই কালই তোমার কাছে যাব জল চিনতে। যাবই। ওটা লাগবে না, সরিয়ে নাও। আমি সব জল কলসি করে আনিয়ে দেখেছি, কিন্তু কোনো পার্থক্য নেই। আছে গো আছে, দেখবে যদি এসো আমার নৌকোয়, আমি দেখিয়ে আনছি। কিন্তু এই কাদা মাখা নোংরা নৌকোয় আমি যাব কি করে? এই নাও, আমার কাঁধের গামছা বিছিয়ে দিলাম। এসো এসো। ক্রমে ক্রমে সেই নৌকা করে ঘুরে বেড়ায় রাজকুমারী, আর দু চোখ ভরে দেখতে থাকে প্রকৃতির সৌন্দর্য। আচ্ছা, তুমি আমায় যে পাহাড়ের গল্প বলো, সেই পাহাড় কেমন দেখতে? খুব সুন্দর। পাহাড় দেখতে না খুব ইচ্ছে করছে জানো। বেশ তো, নিয়ে যাব একদিন। না, একদিন নয়, আজই। না না, আজ নয়। দেখো মেঘ করেছে, ঝড় উঠতে পারে। উঠুক, তুমি তো আছো। চলো না, চলো। না না, শোনো, কাল না হয়। আজ আজ আজই। কি হবে এবার? আমি যে সাঁতার জানি না। ভয় নেই, শক্ত করে আমার হাত ধরে রাখো। রাজকুমারীকে শক্ত করে ধরে মাঝি সাঁতার কাটতে থাকে, কিন্তু ক্রমশ তলিয়ে যায় নদীর তলায়, আর তলাতে তলাতে পৌঁছে যায় লতাগুল্ম ঘেরা অগাধ জলের রাজত্বে। সেখানে মাছেরা খেলা করছে। সে এক অদ্ভুত সুন্দর দেশ। আহ, কি সুন্দর জলের তলাটা। এ যেন এক অন্য রাজ্য। এমন সুন্দর তো আমাদের রাজপ্রাসাদও নয়। সব সোনাদানার উজ্জ্বল আলো এখানে ম্রিয়মান। মাঝি, তুমি আমায় কোথায় নিয়ে এলে? মন বলছে এখানেই থেকে যাই, কিন্তু কিন্তু সে যে অসম্ভব, তাই না মাঝি? মাঝি, মাঝি, তুমি কোথায়? আমাকে ফেলে তুমি কোথায় গেলে? আমার যে বড় ভয় করছে। মাঝি, মাঝি। জল ছাড়া কেউ বাঁচে না। তুমি জলের অপমান করো কোন সাহসে? জল ছাড়া আমরাও বাঁচি না। এই জলেই তোমার মৃত্যু। আমি ভুল করেছি। আমাকে তোমরা ক্ষমা করো। ওরে থাম তোরা, ও তো ভুল স্বীকার করেছে। মাঝি, কই কই তুমি? মাঝি। এ কি মাঝি, তুমি মানে
রাজপোশাক? আমি এই জলের রাজা, নৌকো নিয়ে জলের উপর মাঝে মাঝেই ঘুরে বেড়াই। তোমার চিন্তা নেই, তুমি যাও, কেউ তোমার কিচ্ছু করবে না। ওই মাছ তোমায় পৌঁছে দেবে। তবে মনে রেখো, আর কখনো জলের অপমান করো না। না না না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি আমায় বিবাহ করো মাঝি, তুমি আমায় বিবাহ করো। কিন্তু আমি তো জলে থাকি। বেশ, তাহলে আমিও এখানেই থাকবো তোমার সাথে। বেশ, তাহলে তো তোমার পিতার অনুমতি লাগবে। বেশ তো, তাহলে চলো। বেশ, চলো তাহলে।